মনে হচ্ছে পাওয়ার অনেক বেড়ে গেছে। হাই আরপিএম এ চালালে ইঞ্জিন অনেক বেশি পরিমাণ গরম হয়ে যাচ্ছিল। আপনার যেহেতু 4টা ফ্রি সার্ভিস আপনি আমাদের থেকে নিয়েছেন, আপনার আমাদের কোনো ব্যাপারে কোনো কমপ্লেন আছে নাকি? এবং আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এন্ড ইউ আর ওয়াচিং রহমানায়ন। এখন বাজতেছে সকাল 9:48। এই সকাল সকাল চলে যাচ্ছি মোটরসাইকেল গ্যালারিতে, ইয়ামাহা ডিলার পয়েন্ট। কারণ বাইকের মধ্যে কিছু ইস্যুজ আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। আর 10টা বাজে ওপেনিং আজকে শোরুম। তাছাড়া আমি স্লট 1 নম্বরে নিয়েছি আমার বাইক সার্ভিসের জন্য, অর্থাৎ সকাল 10টা বাজে প্রথম সারির দিকে। এখন অন টাইমে পৌঁছাতে পারলেই হয়। এখন আছি আগ্রাবাদে। তো আমি এখন চলে আসছি মোটরসাইকেল গ্যালারিতে, এখানে বাইকের একটা সার্ভিস নিব অ্যান্ড যে সমস্যাটা ফেস করছি সেটা আমি আপনাদেরকে বলবো এখন। তো আমার বাইকে যে ইস্যুসগুলো আছে সেটা হচ্ছে অল্প কিছুক্ষণ চালালে এবং একটু হাই আরপিএম এ চালালে ইঞ্জিন অনেক বেশি পরিমাণ গরম হয়ে যাচ্ছিল আর ইঞ্জিন থেকে টিক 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 একটা সাউন্ড হচ্ছিল। এই ভিডিও ক্লিপের মাধ্যমে আপনারা সেই সাউন্ডটা শুনতে পারবেন। তো একদিন ইয়ামাহা সার্ভিস সেন্টারে আমি গিয়ে সেখানে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে গেলাম এবং সিনিয়র টেকনিশিয়ানকে বলার পরে উনি বাইকটাকে তদারকি করলেন এবং সাউন্ডটা চেক করে আমাকে জানালেন এখানের ভালভ ক্লিয়ারেন্স গুলো দেখতে হবে, তারপরে টাইমিং চেইন মাস্ট অ্যাডজাস্ট করতে হবে, না হলে এই প্রবলেম সলভ হবে না এবং ইঞ্জিন অনেক বেশি পরিমাণে গরম হতে থাকবে, যেটা পিস্টনের জন্য খারাপ এবং অন্যান্য ইস্যুস গুলো ক্রিয়েট হইতে পারে। তারপরে যেহেতু আজকে আমার একটা 4th ফ্রি সার্ভিস ছিল, ভাবলাম যে আজকে চলে যায় এবং আজকে এই ইস্যুস গুলো সলভ করে ফেলি। তো এখন চলে যাই সোজা ইয়ামাহা সার্ভিস সেন্টারে। তো এটা হচ্ছে সার্ভিস সেন্টারের ওয়েটিং রুম। আর আপনি এই গ্লাস দিয়ে আপনার বাইকগুলো যে সার্ভিস হচ্ছে সেগুলো দেখতে পারবেন। ওগুলো হচ্ছে স্লট, যে স্লটে আপনার বাইকগুলো থাকবে সে বাইকগুলো আপনি দেখতে পারবেন যেগুলোতে কাজ হচ্ছে। আর এখানে কিছুক্ষণ পর আপনার কফি দিবে, এখানে টিভির ব্যবস্থা আছে, বাইকের সার্ভিসিংও দেখতে পারবেন এবং এন্টারটেইনমেন্টও নিতে পারবেন। আজকে যে সার্ভিস করতে আসলাম সেটা আমি করেছিলাম অনলাইনে। ইয়ামাহার একটা অনেক বড় একটা সুবিধা হচ্ছে আপনি বাসায় বসে booking.yamahabd.com এই ওয়েবসাইটে গিয়ে আপনার বাইকের টেসিস নাম্বার দিবেন। টেসিস নাম্বার দেওয়ার পর যখন সাবমিট দিবেন তখন আপনার নাম চলে আসবে যার মালিকানায় এই বাইকটা। তারপরে আপনি অনলাইনেই আপনার যে স্লটগুলো ওপেন আছে বা যে স্লটগুলো এখন খালি আছে সেগুলোতে আপনি আপনার পছন্দ মতো টাইমিং অনুযায়ী এবং স্লট অনুযায়ী আপনি চুজ করে আপনি সাবমিট করলেই আপনি একটা অনলাইন বুকিংটা নিয়ে নিতে পারেন। এবং অনলাইন বুকিংটা আপনি 1 দিন বা 2 দিন আগে নিতে হবে, বিকজ খুবই তাড়াতাড়ি অনলাইন বুকিংগুলো হয়ে যায়। অনলাইন বুকিং এর একটা সুবিধা হচ্ছে আপনি প্রথম দিকে বা যে টাইমে আপনি অনলাইন বুকিংগুলো করবেন ঠিক সেই টাইমে আপনাকে সার্ভিসটা প্রোভাইড করা হবে, যার কারণে আপনার কোনো হ্যাসেল নিতে হবে না। আপনি কোনো একটা দিন যদি ফ্রি থাকেন, যেদিন আপনি পারবেন, যে সময় অনুযায়ী পারবেন সেই সময় অনুযায়ী দিলেই আপনার বুকিংটা হয়ে গেল এবং আপনি এসে আপনার বাইকটা সার্ভিস করে নিয়ে যেতে পারবেন। তো আমার বাইকটা ওয়াশ শেষে এখন বের করা হয়েছে। একটা মজার ব্যাপার শেয়ার করি, আমরা বিভিন্ন রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে যেমন লাইভ কিচেন থাকে, আমাদের সামনে রান্না হয়, সবকিছু আমরা দেখতে পারি, ঠিক সেরকমই হচ্ছে এই জায়গাটা। অ্যাজ ইউ ক্যান সি ওইখানে হচ্ছে আমার বাইকটা সার্ভিস হচ্ছে আর এখানে আমি সবকিছুই তাদের কার্যক্রমগুলো দেখতে পাচ্ছি অ্যান্ড কোন টাইমে কী কী চেঞ্জ করতেছে বা এখন কোন পজিশনে আছে সবকিছু এখান থেকে মনিটর করা যায়। বাইকের সার্ভিসের শেষে ওইখানের একটা আপু এবং ভাইয়া মিলে আমাকে বললেন আপনার যেহেতু 4টা ফ্রি সার্ভিস আপনি আমাদের থেকে নিয়েছেন, আপনার আমাদের কোনো ব্যাপারে কোনো কমপ্লেন আছে নাকি এবং কোনো রিভিউ আপনি দিতে পারবেন নাকি ছোট্ট একটা। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি দিতে পারবো। তারপরে ছোটখাটো একটা রিভিউ দিলাম। এ পর্যন্ত আমি যতগুলো সার্ভিস নিয়েছি সবগুলো তাদের শোরুম থেকে নেওয়া হয়েছে এবং পার্টস নিতে কোনো সমস্যা হয়েছে নাকি এবং ভালো ইঞ্জিন অয়েল পেয়েছি নাকি সবকিছু নিয়ে ওভারঅল তার একটা রিভিউ চেয়েছে এবং একটা রিভিউ প্রোভাইড করলাম। তো সার্ভিস করানো শেষে এখন অন দ্য ওয়ে টু হোম। বাইকের
গ্রাউন্ড ক্লিয়ারেন্স থেকে শুরু করে মনোশক অ্যাডজাস্টমেন্ট, তারপরে টাইমিং চেইন অ্যাডজাস্টমেন্ট, ভালভ ক্লিয়ারেন্স, যা যা আছে। তারপরে আমার এই ক্লাচটা একটু লুজ ছিল, ক্লাচও ঠিক করলাম। এগুলো ঠিক করে এখন বাসা যাচ্ছি। আর প্রতিবার সার্ভিসের পরে বাইকটা অনেক হালকা হয়ে যায় এমন মনে হয়, মনে হচ্ছে পাওয়ার অনেক বেড়ে গেছে, একটু থ্রটেল দিলে দৌড় দিচ্ছে এরকম মনে হচ্ছে। আজকে একটু বেশি, আজকে আসলে ভালভ ক্লিয়ারেন্স গুলো ঠিক করছে, তারপর ক্লাচের অ্যাডজাস্টমেন্ট করলো, যার কারণে বাইকটা অনেক স্মুথ ফিল হচ্ছে মাশাআল্লাহ, এবং চালিয়ে একটু মজা পাচ্ছি। আসলে টাইমিং চেইনের ব্যাপারটা অনেক দিন যাবত আসলে পেন্ডিং ছিল, করব করব করে করে আসলে করা হয় নাই। বাইকের আজকে চতুর্থ ফ্রি সার্ভিস ছিল, এই ফোর্থ ফ্রি সার্ভিসে এসে আসলে ক্লাচের অ্যাডজাস্টমেন্টটা করছি। তো যার কারণে ক্লাচটা একটু শক্ত মনে হচ্ছে, ফ্রি প্লেটা একটু কম, কিন্তু বললো চালাতে চালাতে তারপরে ফ্রি প্লেটা চলে আসবে। ওভারঅল সার্ভিসটা নিয়ে আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড, বাইকটা চালিয়েও মজা পাচ্ছি। তো আশা করি আপনারা ছোট এই ভিডিওটা এনজয় করছেন। যদি এনজয় করে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড অ্যাগেইন থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো এক্সাইটিং নিউজ নিয়ে। থ্যাংক ইউ সো মাচ।